বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সাথে ছোট একটা ক্লিনিং টিপস শেয়ার করার জন্য। আপনারা হয়তো ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন, তাও বলি। দেখেন, আমি একটা সিলিং ফ্যান দেখাচ্ছি। আমাদের সিলিং ফ্যানগুলো কিন্তু প্রায় এরকম নোংরা হয়ে যায়, কিন্তু এটা পরিষ্কার করতে কিন্তু আমাদের অনেক ঝামেলা লাগে। যে কিছু দিয়ে পরিষ্কার করতে গেলে গায়ে ময়লা লাগে, অথবা চশমা পরেও পরিষ্কার করতে হয়, না হলে চোখের মধ্যে ধুলা লাগে। এই সব কোনো ঝামেলা ছাড়াই আপনারা কিভাবে খুব সহজেই সিলিং ফ্যানটা পরিষ্কার করতে পারবেন, সেই ভিডিওটাই আজকে শেয়ার করব। আশা করি ভিডিওটা না টেনে পুরোটুকু দেখবেন এবং আমার পাশে থাকবেন। সিলিং ফ্যানটা পরিষ্কার করার জন্য আমার কোনো রকমের কোনো উপকরণের দরকার নেই। শুধু দেখেন, আমি একটা বালিশের কাভার নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি বালিশের কাভারটাকে ফ্যানের পাখার মধ্যে ঢুকিয়ে দিব। দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন এই কাজটা কতটা সহজ, এবং কোনো রকমের ময়লা বা বিছানা নোংরা হয়ে যাওয়ার অনেক সময় গায়ে বা চোখেও ধুলা লাগে, কোনো কিছুই লাগবে না। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন আমি কত সহজেই সিলিং ফ্যানটা পরিষ্কার করতে পারছি। আমার সিলিং ফ্যানটা একটু পুরনো, তাই বোঝা যাচ্ছে না, কিন্তু যেগুলো একটু নতুন সেইগুলো দেখলেই বোঝা যাবে যে কত তাড়াতাড়ি, কত অল্প সময়ের মধ্যে পরিষ্কার করতে পারেন। দেখেন, এবার আমি ঢুকিয়ে চারপাশ থেকে একটু গুছিয়ে নিচ্ছি। মানে বালিশের কভার চারপাশ থেকে গুছিয়ে দুই হাত দিয়ে চেপে ধরে দেখেন নিচের দিকে একটু টান দিচ্ছি, যাতে দুই পাশে যত ময়লা আছে পুরোটাই মানে বালিশের কভারের মধ্যে চলে যায়। আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি কত সহজেই কাজটা করে ফেলছি। আর পরে যদি গায়ে একটু ময়লা থাকে তাহলে এভাবে একটু মুছে দেবেন। আমার অল্প ময়লা ছিল। আমি ঠিক একইভাবে আরও দুইটা পাখাই পরিষ্কার করে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন কাজটা কত সহজ, এবং কত সহজেই আমরা এই কাজটা করতে পারি। একটু টিপস জানা থাকলে কিন্তু আমাদের অনেক কঠিন কাজও কিন্তু অনেক সহজ হয়ে যায়, বিশেষ করে ক্লিনিং টিপসে যত কাজ আছে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর প্রিয়জনের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই এই টিপসটা পেয়ে যায় এবং দেখতে পারে। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধু বান্ধবের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন, যাতে তারাও খুব সহজে তাদের সিলিং ফ্যানটা এইভাবে পরিষ্কার করে নিতে পারে কোনো ঝামেলা ছাড়াই। আমি আগে যখন সিলিং ফ্যান পরিষ্কার করতাম অনেক ঝামেলা হতো, মাথায় ময়লা লাগতো, চোখে ময়লা যেত, কিন্তু এই পদ্ধতিতে আমি খুব অল্প সময়ের মধ্যেই সিলিং ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি। কোনো রকম ময়লা বা ধুলা আমার গায়ে লাগেইনি। দেখেন কত সহজেই আমি সিলিং ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি, খুব সহজেই কিন্তু পরিষ্কারটা হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন, যাতে সর্বপ্রথম নোটিফিকেশানটা আপনি পেয়ে যান। খুব সহজেই কিন্তু আমি সিলিং ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি। আমার ফ্যানটা যেহেতু পুরানো তাই অতটা বোঝা যাচ্ছে না। আজ তাহলে বিদায় নিচে ফিরে আসবে নতুন কোনো টিপস নিয়ে। আল্লাহ হাফেজ।